অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বাংলাদেশ আজ ভালো নেই। দেশের একটা বড় অংশ তলিয়ে যাচ্ছে বন্যার পানিতে। ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি জেলার কয়েক লাখ মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এমন অবস্থায় সারা দেশের সব শ্রেণী পেশার মানুষের মতোই বেশ উদ্বেগ প্রকাশ করেছেন ক্রিকেটাররা। বন্যার্তদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানিয়েছেন হৃদয়, সোহান, শরীফুলরা। বন্যার পানিতে আটকে পড়া এক শিশুর ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ চর্চা। যদিও অনেকেই দাবি করেছেন ছবিটি এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা। সেই ছবিটি নিজের ফেসবুকে শেয়ার করেছেন উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। ছবিটির ক্যাপশনে নিজের হতাশার কথা জানানোর পাশাপাশি সৃষ্টিকর্তার কাছে সাহায্য প্রার্থনা করেছেন এই ক্রিকেটার। বাংলাদেশের একমাত্র মাল্টিন্যাশনাল টাইলস ব্র্যান্ড আরএকে সিরামিক্স। ক্রিকেটাররা ব্যস্ত আছেন ক্রিকেট মাঠে। হৃদয় এ দলের সঙ্গে আর শরীফুল জাতীয় দলের সঙ্গে আছেন পাকিস্তানে। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন দলের হয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছেন শরীফুল। এরপর রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বন্যার্তদের জন্য সহায়তা চেয়ে কোরআনের একটি আয়াত শেয়ার করেন এ বাঁহাতি পেসার। পাকিস্তানে অবস্থান করা আরেক ক্রিকেটার তাহিদ হৃদয় স্বীকার করেছেন নিজের অসহায়ত্বের কথা। নুরুল হাসান সোহানের মতো একই ছবি পোস্ট করে তার ক্যাপশনে এই ক্রিকেটার লিখেছেন, নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে, তবে আমার কষ্ট লাগছে। যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবুও করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাবার পর পর্যন্ত বন্যার্তদের পাশে থাকতে হবে। নৌকা, ঔষধ, বিশুদ্ধ পানি, শুকনা খাবার, যে যেভাবে পারেন। এদিকে বাংলাদেশ জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেন বরাবরের মতো বন্যা নিয়েও করেছেন প্রতিবাদী মন্তব্য। তিনি তার ফেসবুকে দুটি ছবি শেয়ার করে প্রশ্ন তুলেছেন, এত পানি কোথা থেকে এলো? কেনই বা গভীর রাতে সব গেট খুলে দিল? এই অসহায় গরিব দেশ কি এই প্রশ্নের উত্তর কোনো দিনই জানবে না? এছাড়া ক্রিকেটার রুবেল অন্য এক ফেসবুক পোস্টে বন্যার্ত এলাকাবাসীদের সতর্কতা ও করণীয় সম্পর্কে পোস্ট করেছেন। সাদাতুর রাফি, কালবেলা।